Give this whole town something to talk about. We don't gotta pretend, don't gotta dance around it, no. I've been dreaming about a midnight, all night kind of kiss, making up for everything we ever missed. Yeah, there's something about your sweet smile, it's just different this time. So baby, lean in like you mean it, put your lips on mine. We don't gotta stay friends forever, we can cross that line together. Find love, baby, never say never. After all this time, I just want. We don't gotta stay friends forever, we can cross that line together. Find love, baby, never say never. শিবা গোট ফার্মের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই। এই ভিডিওটার বিশেষত্ব এই যে আজকের আমার এই নতুন ফার্মটা মাত্র 3.5 মাস বয়স হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সব কসবিটের ছাগল নিয়ে করেছি। আমি একজন নতুন খামারি, তো আমি প্রথমত বেকার ছিলাম, তারপরে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম একটা বন্ধুর সাহায্যে যে একটা ছাগলের ফার্ম ছোট করে করি, তো সেটাই করছি। কিন্তু আমার সবসময় ইউটিউবের চ্যানেল দেখতাম আর চিন্তা ভাবনা ছিল যে আমি মা ছাগল, গর্ভবতী মা, প্রেগনেন্ট মা ছাগল নিয়ে আমার নেওয়ার সবসময় চিন্তা ভাবনা ছিল, আর সেটাই নিয়ে আমি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি S.K.M গোট ফার্মের কাছ থেকে আমি ছাগল তুলেছি, বিট তুলেছি। তো আমি হচ্ছে গিয়ে এই ছাগলটা নিয়েছি, সব প্রেগনেন্ট ছাগল বলে আমাকে দেয়া হয়েছিল, কিন্তু দাদা সব কথা ঠিক রেখেছে, সব কটাই ছাগল প্রেগনেন্ট অলরেডি। এই 3 মাসের মধ্যে এটা বাচ্চা দিয়েছে, 10 দিনের বাচ্চা। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবে 10 দিন হয়েছে বয়স। আচ্ছা, আরেকটা এই দেখছেন, এটা একটা প্রেগনেন্ট ছাগল, হ্যাঁ, এটাও কয়েকদিনের মধ্যেই বাচ্চা দেবে, অলরেডি দুধ ঝুলে গেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ছাগলটা প্রেগনেন্ট, দেখুন অলরেডি বাঁটে সবে পালান ছাড়ছে এটা, হ্যাঁ, এটাও প্রেগনেন্ট আছে। এটা একটা বিটেলের কস দেওয়া হয়েছে, এটা দেখুন এটারও পালান সবে নামছে আস্তে আস্তে, এটা প্রেগনেন্ট আছে, অসুবিধা নেই, আমি দেখেছি এ প্রেগনেন্ট আছে। আচ্ছা, এ একটা ছাগল দেখুন, এও প্রেগনেন্ট আছে, এর হচ্ছে গিয়ে দুধের ওলন দেখুন সবে নামছে, হ্যাঁ, দুধের ওলন দেখুন সবে নামছে। তো মোটামুটি আমাকে যেসব ছাগল যেরকম বলে দেয়া হয়েছিল, তো সব কটাই প্রেগনেন্ট আছে, তা আমি খুব খুশি। এর একটা ছাগল দেখুন, এই ওটা একটু বাবু একটু ওটো, এই ছাগলটা দেখুন এও প্রেগনেন্ট আছে, এরও দুধের বাঁট সবে আস্তে আস্তে নামছে। তো আমি ওখান থেকে যে সব ছাগল নিয়ে এসেছিলাম সব কটাই প্রেগনেন্ট আছে। তো সেই জন্য নতুন খামারিদের উদ্দেশ্য আমি বলবো, যারা নতুন খামারি করবেন তারা খুব চিন্তা ভাবনা করে করবেন এবং ভালো জায়গা থেকে আপনারা বিট তুলবেন, ছাগল পছন্দ করে নেবেন। কারণ হচ্ছে কি, অনেকে বলে এক আর অনেকে বলে আর ঠকিয়েও দেয় ঠিক ওই রকমভাবে। কারণ আমি এই দেখুন একটা বারবারি ছাগল নিয়ে এসেছি, অরিজিনাল পিওর কোয়ালিটি বারবারি, এর আমাকে প্রেগনেন্ট বলে দেয়া হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত এ প্রেগনেন্ট না, এর 5 মাস আমার এখানে হয়ে গেছে অলরেডি। এই যে ছাগলটা দেখছেন, এটা তো সিরোজা তোতাপুরি ক্রস দিয়েছেন আপনি, তবে এর মোটামুটি বাঁটটাই ঝুলে গেছে, যত সম্ভব 2-1 মাসের মধ্যে বাচ্চা হবে। আর এগুলো মোটামুটি দেখছেন আপনার কাছ থেকেই নেওয়া ছাগল। আর এই যে আপনার এই কোটার কষ সব ঠিক আছে ছাগলগুলো। গতকাল আমি এদের সব ভ্যাকসিন করে দিয়েছি, পিপিআর ভ্যাকসিন ফার্স্ট।
এর 21 দিন পরে এফএমডি ভ্যাকসিনটা করিয়ে দেবো। এই ছাগলটা দাদা, এটাকে আমাকে প্রেগনেন্ট বলে দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এর প্রেগনেন্ট কিছু বুঝতে পারছি না। প্রায় 4 মাস হয়ে গেল আমার কাছে আছে। তো এটা নিয়ে কি করে কি হিটে আসবে এটা দাদা একটু আমাকে বলবেন। আর এগুলো আমার সব দেশি ছাগলের কস। আর দেশি ছাগলের কসে যেটা আপনাকে বলেছিলাম যে চোখের যে প্রবলেম এই ছাগলটার হয়েছিল, তাই মোটামুটি পুরো ঘোলা হয়ে গেছিলো। এখন মোটামুটি সেরে গেছে, আর একটু সামান্য বাকি আছে, ঠিক হয়ে যাবে। আজ 4:30-র সময় আমার একটা ক্রসব্রিডের বাচ্চা দিয়েছে। একটা মেল হয়েছে, একটা ফিমেল হয়েছে। কালোটা মেল আর ওই ছিটেরটা মায়ের রং নিয়েছে, ওটা ফিমেল। তো এখানে আমি এই ক্রসব্রিডের ছাগলটা S.K.M গুড ফার্ম থেকে নিয়েছিলাম, সুকান্ত মজুমদার কাছ থেকে, নদিয়া বেতায়। তো আমি নিয়েছিলাম 2/5/2022-এই, মানে 3 মাস আগে নিয়েছিলাম। তো প্রেগনেন্ট ছাগল নিয়ে এসেছিলাম, এখানে এসে এই 3 মাস পরে আমার এখানে বাচ্চা দিল। তো সেই জন্য যারা নতুন ফার্মার তাদেরকে মোটামুটি একটা 3 মাসের ফার্ম চালিয়ে একটা আমার অভিজ্ঞতা হয়েছে যে বাচ্চা নিয়ে কেউ ফার্ম করবেন না, ধাড়ি ছাগল নেবেন, মা ছাগল নেবেন, এবং হচ্ছে গিয়ে তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। হয়তো আপনার 2 টাকা বেশি পড়বে, বেশি দামে পড়বে, তবে ট্রেডার হইতে সব সাবধান। কারণ যেভাবে ট্রেডার চারিদিকময় ছড়িয়ে গিয়েছে, তো আপনারা ভালো প্রতিষ্ঠান জায়গা থেকে আপনাদের মতো করে আপনারা ছাগল কিনবেন, দেখবেন, কারোর প্রলোভনে পড়বেন না। তবে আমি এই ছাগলটা নিয়েছিলাম S.K.M গুড ফার্ম থেকে। আমার এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরে গিয়ে আমি ছাগলটা নিয়েছিলাম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই স্বাধীনতা 75তম দিবসে। আর সেই সঙ্গে আমার এই ফার্মের নতুন 2টো বাচ্চা এসছে, আপনারাও আশীর্বাদ করুন যাতে এরা বড় হয় এবং ভালো থাকে, সুস্থ থাকে। আপনাকে দাদা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠানোর পরে এই বারবারিটা দেখছি আবার সাদা স্রাব ভাঙছে আর হালকা হালকা ডাকছে আর লেজ নাড়াচ্ছে দেখে, তাই একে আমি ক্রস করিয়ে দিলাম বারবারি পাঁটাটা দিয়ে। মানে হিট বোঝা যায় না, সাইলেন্স হিট, আর লেজ নাড়াচ্ছে আর সাদা স্রাব ভাঙছিল, হিট করে ক্রস করিয়ে দিলাম দাদা। আজকের এই ভিডিওটা বিশেষত এই যে দেখুন, আজকের এই আমাকে S.K.M গুড ফার্মের কাছ থেকে আমি ছাগল নিয়েছিলাম। তো আমাকে সবকটা প্রেগনেন্ট বলে দেওয়া হয়েছিল। দাদা কথা ঠিক রেখেছে, সবই প্রেগনেন্ট আছে। আজকের দেখুন অলরেডি 2টো ছাগলের বাচ্চা হয়ে গেছে। এই সাদাটার হয়ে গেছে, ওই কালোটার ছোটো সিঙ্গিল কালোটা হয়ে গেছে। আজকে এই বিটেলের ক্রস দেখুন, এই বাচ্চা দিচ্ছে। অলরেডি এর থলি বেরিয়ে গেছে, বাচ্চার থলি। আর কিছুক্ষণের মধ্যে এই বাচ্চা দেবে। তো আমি আগেও ভিডিও করেছিলাম, বলেছিলাম যে দাদা যেগুলো সব বাচ্চা দিয়েছে সবকটা প্রেগনেন্ট ছাগল আমি পয়সা দিয়ে কিনেছিলাম, আর সবকটাই মোটামুটি প্রেগনেন্ট আছে, সব ধীরে ধীরে বাচ্চা দিচ্ছে। তো আমার এই ফার্মটা বেশি দিন হয় না, মাত্র 3.5 থেকে 4 মাসের ফার্ম। তো সেই জন্য নতুন খামারিরা যারা ছাগল ব্যবসা করবেন, ছাগল চাষ করবেন, তারা হচ্ছে গিয়ে দেখে শুনে বিট তুলবেন, তারা হচ্ছে গিয়ে প্রেগনেন্ট ছাগল তুলবেন, তাড়াতাড়ি ফল পাবেন। আর এমন একটা জায়গা থেকে ছাগল নেবেন যেন খুব সে বিশ্বাসী লোক হয়, দিনে রাতে আপনি যখনই ফোন করবেন যেন সে ফোনটা তোলে। আমি সুকান্তদাকে সবসময় ফোন করি, S.K.M গুড ফার্মের মালিক, তাকে ফোন করি, উনি সবসময় আমাকে সহযোগিতা করে। যখনই ফোন করি তখনই তোলে এবং উপদেশ দেয়।
যা বলে দেয় সেইগুলোই আমি পালন করি, তাতে মোটামুটি আমার পুরোটা ভালো রেজাল্ট আছে। ঠিক আছে, এই ছাগলটা এক্ষুনি বাচ্চা দেবে, আমি এবারে এদের কাজকর্ম শুরু করব। রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন। আর ছাগল যেখান থেকে তুলবেন সৎ ব্যক্তির কাছ থেকে ছাগল নেবেন, এতে করে আপনি লাভবান হবেন। না হলে আপনি লাভবান হবেন না, আপনাকে ঠকিয়ে দেবে। অনেক এখানে অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করে, তারা আপনাকে ঠকিয়ে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমার হচ্ছে কি নাম সুকান্ত প্রামাণিক, আমার এই ঠিকানা গ্রাম সাহিপুর, পোস্ট ফতেপুর, থানা ফলতা, জেলা দক্ষিণ 24 পরগনা। মোবাইল নাম্বার 9932572035, 9932572035। কোনো যদি ভাইরা যে আমার এই ছোটো খামারিটা দেখতে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা যখন খুশি আসতে পারেন, ফোন করে আসবেন, দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন ভাইরা, নমস্কার।